আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ওয়েলকাম টু মাই চ্যানেল রাকিব এন্ড পেটস। আজকে আমরা এসএস ক্যাটেল ফার্মে একটা গোলাপি বাফেলো মানে মহিষের ভিডিও দেখাচ্ছি। দর্শক দেখেন, এই মহিষটা এসএস ক্যাটেল ফার্ম 2023-এর মানে সোল্ড আউট করছে, বিক্রি করছে। অন্য আরেক খামারি মহিষটা কিনে নিয়ে যাচ্ছে তার খামারের জন্য। এসএস ক্যাটেল ফার্ম থেকে বিভিন্ন ছোট বড় যে খামারিরা আছে তারা কুরবানি ঈদের কালেকশন উপলক্ষে গরু মহিষ কিনে নিয়ে যায়। এই মহিষটা বিক্রি করছে এসএস ক্যাটেল ফার্ম। দেখেন মহিষটা এখন আনলোড করা হবে ট্রাকে নিয়ে যাওয়ার জন্য। মহিষটা কেমন দৌড় দিচ্ছে দর্শক দেখতে পারতেছেন। খুব সুস্থ সবল একটা মহিষ। দর্শক দেখেন মহিষটা এখন ট্রাকে লোড করা হচ্ছে এসএস ক্যাটেল ফার্মের থেকে। একটু পর্যন্ত আজকে ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।